এখানে আমাদের কোনো বিভেদ নেই, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমাদের দেশের কিছু মানুষ তারা আজকে বিভিন্নভাবে এই ঐক্যে তারা কিছু ফাটল ধরানোর চেষ্টা করছে। আমি জানি সেই চেষ্টা সফল হবে না। আমরা অবশ্যই সম্মিলিত হবে, ঐক্যবদ্ধভাবে আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে সক্ষম হব না, আমি বিশ্বাস করি। আমি খুব সুস্থ নই, আর সেই জন্য বেশি কথাও বলবো না, শুধু এই কথা চাই যে আজকে বাংলাদেশকে নতুন করে নির্মাণ করবার যে স্বপ্ন আমরা দেখছি, সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে আমাদের কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, এবং হঠকারিতা করে ভুল সিদ্ধান্ত নিয়ে ভুল পদক্ষেপ করে আমরা যেন সেই সম্ভাবনাকে বিনষ্ট না করি, সেই বিষয়টা আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ, দেশের অবস্থা অর্থনৈতিক দিক দিয়ে খুব ভালো নয়, রাজনৈতিক দিক দিয়ে ভঙ্গুর অবস্থা হয়ে আছে, একটা ভাসমান পরিস্থিতি আছে। আমরা সেইটাকে একসাথে করতে চাই, আমরা সেটাকে একখানে নিয়ে সবাই মিলেই আমরা সবাই মিলে একসাথে হয়ে যদি আমরা সেই দাদককে সরাতে পেরেছি, তাহলে আমরা কেন পাবো না আমাদের নতুন রাষ্ট্র? আমরা সংস্কারের কথা আগেই বলেছি, আবার বলছি যে আমরা সংস্কার চাই। কিছু কিছু মানুষ আছেন যারা একটু ভুল বোঝানোর চেষ্টা করেন যে আমরা সংস্কার আগে নির্বাচন চাই না, নির্বাচনের অর্থে বিষয়টা না, এটা বুঝতে হবে। আমরা যেটা বলছি যে নির্বাচনটা কেন দিতে চাই, এই কারণে দিতে চাই যে নির্বাচনটা হলে আমাদের শক্তি, সেই শক্তি আরো বাড়বে, সরকার তাকে পাঠানো চাইবে অনেক, আর যে সংকটগুলো সৃষ্টি হয়েছে সেই সংকটগুলো আমাদের কথা বলছি যে আমরা নির্বাচনের পরে আমাদের দল থেকে আমরা যে আমরা একটা জাতীয় সরকার করতে চাই, সবাই মিলে রাষ্ট্রের সমস্যার সমাধান করা করতে চাই। যারা অন্যান্য দলে আছেন, যারা রাজনৈতিক দলগুলো আছেন, তারা অবশ্যই এটা ভাববে, চিন্তা করবেন, এবং সেই হিসেবে তারা তাদের যে মতামত সেই মতামত আমি বিশ্বাস করি তত্ত্বাবধায়ক সরকার বলছি না, আমরা বলছি ইন্টারিম গভর্নমেন্ট, সেই ইন্টারিম গভর্নমেন্ট তারা তাদেরকে আমরা সমর্থন দিয়েছি, সমর্থন দিয়ে যাচ্ছি, এবং এই সমর্থন দিয়ে তাদের পক্ষে সম্ভব আমরা একটা পথ খুঁজে পাবো, যে পথে আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি তরুণদের, আমি ব্যক্তিগতভাবে খুবই আশাবাদী এই দলের মধ্যে যে সমস্ত তরুণেরা যারা দল করছেন, দলকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তারা অবশ্যই সফল হবেন। বাংলাদেশে এবি পার্টি একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক ভূমিকা রাখতে সক্ষম হবে আমি বিশ্বাস করি। আমি আবারও সব শেষে আপনাদেরকে আহ্বান জানাবো যে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে